আসসালামু আলাইকুম। বিগত ১০০ বছর ধরে আমেরিকান এয়ারক্রাফট ক্যারিয়ারগুলোর সাইজ ধীরে ধীরে একটার চেয়ে আরেকটা বড় হয়েছে। এয়ারক্রাফট ক্যারিয়ারগুলোর লেন্থ বেশিরভাগেরই ৮০০ থেকে ১১০০ ফিট লম্বা। পৃথিবীর সবচেয়ে লম্বা এয়ারক্রাফট ক্যারিয়ার ইউএসএস এন্টারপ্রাইজ লম্বায় পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ সুপার ট্যাঙ্কার সি ওয়াইস জায়ান্ট থেকেও ২৫% ছোট। এমনকি অনেক ক্রুজ শিপও রয়েছে যেগুলো ইউএসএস এন্টারপ্রাইজ থেকে অনেক বড়। ফোর্ড ক্লাস এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো ইউএসএস এন্টারপ্রাইজ থেকে ৭০ ফিট ছোট। কিন্তু এটাই সাধারণ ব্যাপার যে যেসব এয়ারক্রাফট ক্যারিয়ার যত বড় সেসব এয়ারক্রাফট ক্যারিয়ার তত বেশি এয়ারক্রাফট বহন করতে পারে। প্রধানত 4টা কারণে এয়ারক্রাফট ক্যারিয়ারগুলোকে খুব বড় করা হয় না। নাম্বার 4, কস্ট। বড় এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো বানাতে যেমন খরচ বেশি পড়ে তেমনি এগুলোর মেনটেনেন্সও খুবই ব্যয়বহুল। ইউএস নেভির ২০২০ সালের বাজেট ছিল $১৬০ বিলিয়ন। কোনো একক বাহিনী হিসেবে এই বাজেট অনেক, কিন্তু এটা আনলিমিটেড কোনো অ্যামাউন্ট না। যদি এয়ারক্রাফট ক্যারিয়ার বানানোর পেছনে বেশিরভাগ টাকা খরচ করতে হয় তার মানে নেভির ফ্লিট সাইজ ছোট করতে হবে। ইউএস নেভি এর প্ল্যান নেভির জাহাজের সংখ্যা ৩৫০টিতে উন্নীত করা। নাম্বার 3, ম্যানুভারিটি। এয়ারক্রাফট ক্যারিয়ার যত বড়ই হোক না কেন দিন শেষে এটি একটি মিলিটারি ভেহিকল। তার মানে এটিকে যেমন ক্ষিপ্র হতে হবে তেমনি এর খুবই তাড়াতাড়ি ডাইরেকশন চেঞ্জ করার ক্ষমতা থাকতে হবে। বড় জাহাজ মানে সেই জাহাজের টার্নিং রেডিয়াসও অনেক বেশি, যা হয়তো কোনো ক্রুজ শিপ বা ট্যাঙ্কার শিপের জন্য ঠিক, কিন্তু এটা এয়ারক্রাফট ক্যারিয়ারের জন্য মোটেই ভালো নয়, বিশেষ করে যখন এটি যুদ্ধের মাঝে থাকে। নাম্বার 2, ডকিং। ক্রুজ শিপ এবং ট্যাঙ্কার শিপগুলো রুট সাধারণত প্রি-ডিটারমাইন্ড থাকে। এসব কমার্শিয়াল শিপগুলো বিশেষ কোনো রুট এবং বন্দরকে মাথায় রেখে তৈরি করা হয় এবং এই শিপগুলো তাদের চলাচল এসব বন্দর এবং রুটের মাঝেই সীমাবদ্ধ রাখে। কিন্তু এয়ারক্রাফট ক্যারিয়ারকে এ ব্যাপারে ফ্লেক্সিবল হতে হয়। কোথায় এই শিপকে ডক করা হবে, কোথায় এই শিপকে রিপেয়ার করতে হবে। লার্জ ড্রাই ডকগুলো পৃথিবীর সব দেশেই অ্যাভেলেবল না, কিন্তু প্রয়োজনে একটা এয়ারক্রাফট ক্যারিয়ারকে অনেক দেশে যাতায়াত করতে হয়। কোথাও শিপের সমস্যা হলে তা ঠিক করতে যদি সেই শিপকে 1000 মাইল পথ পাড়ি দিতে হয় তা যুদ্ধের সময় খুবই ডিসঅ্যাডভান্টেজ হিসেবে বিবেচনা করা হয়। নাম্বার 1, স্পিড। কার্গো শিপস সাধারণত 16 থেকে 25 নটস গতিতে চলাচল করে এবং ক্রুজ শিপ সাধারণত 20 নটস গতিতে চলে। কিন্তু এয়ারক্রাফট ক্যারিয়ারের প্রধান কাজ এটা না। এয়ারক্রাফট ক্যারিয়ারের প্রধান ফাংশন সাধারণত এয়ারক্রাফট লঞ্চ করা এবং এয়ারক্রাফট ল্যান্ড করানো। এয়ারক্রাফট লঞ্চ করানোর জন্য এয়ারক্রাফট ক্যারিয়ারে সাধারণত 2টি পদ্ধতি ব্যবহার করা হয়। এয়ারক্রাফট নিজের ইঞ্জিন দ্বারা ফুল স্পিড উৎপন্ন করে অথবা ইলেকট্রিক ক্যাটাপল দ্বারা বিমানের গতি তৈরি করা হয়। ইলেকট্রিক ক্যাটাপল সাধারণত 2 সেকেন্ডে 0 থেকে 115 নটস গতি উৎপন্ন করতে পারে। অনেক সময় এই গতিও যথেষ্ট নয় এয়ারক্রাফট উড্ডয়নের জন্য, তাই ক্যারিয়ারের নিজের 30 থেকে 40 নটস স্পিড দরকার হয় এবং সাধারণত ক্যারিয়ারগুলোর এই স্পিডই থাকে। তাই যখন বিমান উড্ডয়ন করে তখন এয়ারক্রাফট ক্যারিয়ার চলমান অবস্থায় থাকে। কমার্শিয়াল শিপগুলো সবসময় ব্যবসায়িক কাজে ব্যবহৃত হয়। এগুলোর মূল লক্ষ্যই থাকে কিভাবে প্রফিট ম্যাক্সিমাইজ করা হয়। কিন্তু মিলিটারি শিপ কখনো যাত্রী বা মালামাল বহন করে না। এগুলো নিরাপত্তা প্রদানে ব্যবহৃত হয় এবং তা পিওর এক্সপেন্স।